हाई फ्रेंड्स आमी सोमास कुकिंग चैनेले आपनादेर सबाइके स्वागत। आज आमी आपनादेर स्पंजी भ্যানিলা কাপকেক बानिये देखाबो। बानानो भीषण सहज, जे केउ एई कापकेक बानिये निते पारबेन। जारा आगे कखनो केक बानाननि प्रथम केक बानाबेन ताराओ किन्तु खूब सहजेई केक तैरी करते पारबेन। আর দেখুন ভিডিও শুরুর আগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা স্পঞ্জি আর নরম তুলতুলে হবে। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ভ্যানিলা স্পঞ্জি কাপকেক তৈরি করার জন্য প্রথমে একটি চাকতির মধ্যে আমি নিলাম 1 কাপ ময়দা, 1 চামচ নিলাম বেকিং পাউডার, সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সবকিছুকে খুব ভালোভাবে আমি এখন চেলে নেব। আর যে কোনো স্পঞ্জি কেক তৈরি করার আগে শুকনো উপকরণগুলো কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, এতে করে কেকটা কিন্তু খুব ভালো ফোলে। সব উপকরণ আমি ভালো করে চেলে নিলাম। এখন একটি মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2টো ফাটিয়ে নেওয়া ডিম, সঙ্গে নিয়ে নিচ্ছি 1/4 কাপ সাদা তেল, চাইলে আপনারা এখানে ঘি অথবা বাটারটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/2 কাপ চিনি, মিষ্টির পরিমাণ কম দিতে চাইলে কমিয়ে দিতে পারেন। এখন সবকিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এই ব্যাটারটি আমি এখন একটি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/2 চামচ ভ্যানিলা এসেন্স। এখন ভ্যানিলা এসেন্সটা ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। একবারে পুরো শুকনো উপকরণটা দিচ্ছি না, অল্প অল্প করে দেব। আর এইভাবে কিন্তু ব্যাটারের সঙ্গে অ্যাড করে নিতে হবে। আর যখনই কেক তৈরি করবেন সব সময় চেষ্টা করবেন এইভাবেই হ্যান্ড উইক্সটা এক সাইড দিয়ে মিক্স করার, তাতে কিন্তু কেকটা খুব বেশি সফট হয়। কেকের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি এখানে 3 টেবিল চামচ মতো লিকুইড দুধ ব্যবহার করছি। এই দুধটা গরম করে আমি ঠান্ডা করে রেখেছিলাম, সেটা এখানে মিক্স করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে জলও মিক্স করতে পারেন, তবে জল মিক্স করলে চেষ্টা করবেন 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ অ্যাড করে নেওয়ার, তাতে কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। অন্যদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মাঝখানে একটি স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি। তারপর কড়াইটি ঢেকে দেব আর মিডিয়াম লো ফ্লেমে কড়াইটি আমি 10 মিনিটের জন্য ফ্রি হিট হতে দেব। এদিকে দেখুন কেকের ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর একটু লক্ষ্য করে দেখুন কেকের ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। ব্যাটারটা যেন এইভাবে পড়ে, এর চেয়ে বেশি পাতলা অথবা ঘন করার প্রয়োজন নেই। ব্যাটার আমার একদম তৈরি। আর কেক বানানোর জন্য আমি এই যে চায়ের কাপগুলো নিয়ে নিয়েছি, এগুলো কাগজের তৈরি চায়ের কাপ। মার্কেট থেকে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন আর দামটাও খুবই কম। এছাড়া আপনারা বাড়িতে থাকা যে নর্মালি চায়ের কাপগুলো হয় চিনে মাটির, সেগুলো দিয়েও তৈরি করতে পারেন, বা স্টিলের কোনো ছোট বাটি বা ছোট স্টিলের গ্লাসেও আপনারা এই কেকগুলো তৈরি করতে পারেন। প্রতিটা গ্লাসের মধ্যে আমি একটু ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে কেকটা বেক হওয়ার পর খুব সহজেই বেরিয়ে আসে। সবকটা কাপে তেল আমি ব্রাশ করে নিয়েছি। এখন কাপের অর্ধেকটা অংশ করে কেকের ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু কেকটা ফুলে ডবল হয়ে যাবে, সেই কারণে অর্ধেকের বেশি কিন্তু ব্যাটার দেওয়া যাবে না। প্রতিটা কাপের মধ্যে আমি এখন ব্যাটারটা নিয়ে নিচ্ছি। তারপর কাপগুলো এইভাবে ট্যাপ করে দেব, যাতে ভেতরে কোনো রকম লাম্পস বা ছিদ্র না থাকে। তারপর একটা স্টিলের প্লেটের ওপরে কাপগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এবার এই কেকগুলিকে আরও বেশি টেস্টি ও কালারফুল করার জন্য আমি এখানে টুটি ফুটি অ্যাড করে দিচ্ছি। আর এই কালারফুল টুটি ফুটি আমি বাড়িতে খুবই সহজ পদ্ধতিতে তৈরি করেছি। তার রেসিপিও আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এদিকে কড়াইটি আমার ফ্রি হিট করা হয়ে গেছে। এখন কেকের প্লেটটা আমি খুব সাবধানে কড়াইয়ের ভেতরে থাকা স্ট্যান্ডের মধ্যে বসিয়ে নেব। কাজটা খুবই সাবধানে করতে হবে, কারণ এই অবস্থায় কড়াইটা খুবই গরম রয়েছে। আর এখন দেখুন কড়াইয়ের যে ঢাকনাটা সেটা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, তাই একটি বড় গামলা দিয়ে কেকগুলো আমি ঢেকে নিলাম, যাতে কেকগুলো ভালোভাবে বেক হয়। এখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে 25 মিনিটের জন্য কেকগুলো আমি বেক হতে দেব। 25 মিনিট পর ঢাকনাটি খুলে কেকগুলো আমি চেক করে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দরভাবে কেকগুলো বেক হয়েছে, ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন একটা টুথপিকের সাহায্যে কেক আমি চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা একদম ক্লিন বার হয়েছে, তার মানে কেকটা ভেতর থেকে একদম পারফেক্ট তৈরি হয়েছে।
এখন কেকগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি, আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রেখে কেকটা ঠান্ডা করতে হবে, নালে কেকের ওপরের যে লেয়ারটা থাকে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। কেকগুলো আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন কেকগুলো আমি বের করে আপনাদের দেখাচ্ছি যেটা কতটা স্পঞ্জি আর সফট তৈরি হয়েছে। দেখুন এইভাবেই খুব সহজেই কিন্তু কেকটা আপনারা কাপ থেকে বের করে নিতে পারবেন। আর দেখুন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। আর এই কেকগুলো খেতেও হয় ভীষণ টেস্টি। একটি কেক কেটে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।